গুড মর্নিং ফ্রেন্ডস। কালকে ফ্লিপকার্ট থেকে একটা ওয়াশিং মেশিনের অর্ডার করেছিলাম, স্যামসুং এর ফুললি অটোমেটিক ওয়াশিং মেশিন, টপ লোডেড। তো আজকে ফ্লিপকার্ট থেকে ডেলিভারি দিতে আসবে, তো ফোন করেছিল ডেলিভারি ম্যান, চলে এসছে অলরেডি। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ওয়াশিং মেশিন সম্বন্ধে যা যা ইনফরমেশন আছে সেই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা যদি নতুন কেনেন ওয়াশিং মেশিনটি, তাহলে আর অসুবিধা হবে না। কোথায় রাখবো বলুন? দেখি দাদা কিছু ভিতরটা কি কি আছে? এটা হলো ভেতরটা, এটা হলো ব্যাক সাইড। দিয়েছে আপনার এইসব দিয়েছে, তো ইনলেট আউটলেট পাইপ আছে, ঠিক আছে, আপনার ম্যানুয়াল আছে। এই যে এর সাথে বক্সের সাথে যে যে আপনার এগুলো ছিল প্যাকিং এ, আপনার নিচে থার্মোকলটা রাখবেন, ওই যে আপনার ওই বক্সটা রাখবেন, ঠিক আছে। এর সাথে প্যাকিং এ যাইছিল স্টেপগুলো রেখে দেবেন। বক্সের গায়ে বিল আছে, 10 দিন রেখে দেবেন। 10 দিনের মধ্যে কোনো প্রবলেম, আপনার টেকনিক্যাল ইস্যু হলে 10 দিনের মধ্যে রিপ্লেসমেন্ট হবে, ঠিক আছে। আচ্ছা, আপনার 2 দিনের মধ্যে তো ওরা আসবে, এসে আপনাকে ইনস্টলেশন করে দিয়ে যাবে। আর এটা হলো আপনার বিল আছে, ঠিক আছে। এইটা বিল? হ্যাঁ, এটা বিল আছে। আচ্ছা, এটা কি রেখে দিতে হবে? ওটা আপনি নিজের কাছে রাখবেন, আপনি ইমেলেও একটা বিল চলে যাবে, ঠিক আছে। ওকে, আচ্ছা, কোনো প্রবলেম হলে নিয়ে যেতে গেলে এগুলো সবই লাগবে, এগুলো 10 দিন লাগবে। 10 দিন রেখে দিতে 10 হবে, দিন। ঠিক আছে। আর এর ভিতরে যা যা আপনি দেখিয়ে দিলাম, দেখে নিলেন। অ্যাক্সেসরিজগুলো আপনার হর্স পাইপ আছে, ইনলেট আউটলেট পাইপ, ম্যানুয়াল, র্যাক কভার, ঠিক আছে। ড্রামটা দেখে নিন, ঠিক আছে। এইগুলো এবার ওরা দেখিয়ে দিবে আপনাকে কীভাবে আপনি অপারেট করবেন, সেটা ওরা দেখিয়ে দেবে, ঠিক আছে। এটা হলো 5 স্টার রেটিং, পাওয়ার সেভিং গাইড, সালটাও লেখা আছে, দেখে নিন। মডেল নাম্বারটাও আছে, এটা হলো মডেল নাম্বার। এটাতে 2 বছরের ওয়ারেন্টি আছে, আর মোটরের ওপর ওয়ারেন্টি আছে 20 বছর। এটা হলো ডিজিটাল ইনভার্টার টেকনোলজি। আজকে স্যামসাং থেকে ইঞ্জিনিয়ারকে পাঠিয়েছে ইনস্টলেশন করার জন্য। তো যা যা দেখাচ্ছে আপনাদেরকেও সেইগুলো দেখাচ্ছি, কিভাবে ইনস্টলেশন করতে হয় আর কি কি ফিচার্স আছে, কিভাবে ওয়াশিং মেশিনটা ব্যবহার করতে হয়, সবই দেখাবে। আপনারাও দেখতে থাকুন। আচ্ছা, ইনি হলেন স্যামসাং থেকে পাঠিয়েছেন। দাদা, আপনার নামটা? সোমনাথ মন্ডল। সোমনাথ মন্ডল। এই জিনিসটা কি? রেড গার্ড। রেড গার্ড মানে কাজটা কি করে? না ঢুকে তার জন্য রেড গার্ড। আচ্ছা, এটা কোথায় লাগাচ্ছেন? ওকে, এটা কিসের পাইপ? এটা জল জলটা ঢুকবে এটা দিয়ে? আর এটা ড্রেন পাইপ? থাকিয়ে থাকে ফিল্টার। আচ্ছা, জলের যে আয়রন থাকে মানে আটকে যায়, আয়রনটা আটকে যাবে বা নোংরা টোংরা থাকলে আটকে যাবে, তাই? সপ্তাহে একবার খুলে পোষায় থাকে। হ্যাঁ, এইভাবে থাকে। এটা এটা সপ্তাহে একবার খুলে খুলে পরিষ্কার করতে হবে। যদি খোলার দরকার পড়ে কোনটা কোনটা কিভাবে? পুশ করে খুলবে। আচ্ছা, এটা লাগানোর সময় পুশ করে লাগানো। আচ্ছা,
লেগে গেল তাই তো? হ্যাঁ আচ্ছা, আর টানবে বেরিয়ে যাচ্ছে। এটা এখানে যাবে। আচ্ছা এটা হলো এখানে যাবে। এটা জাস্ট প্যাচ সিস্টেম। এই যে এখানে একটা প্রিন্টার থাকে, এটা পছন্দ করবেন। তো মাসে একবার করে করতে হবে, সপ্তাহে করলে ভালো হয়। সপ্তাহে সপ্তাহে একবার করবো। ফিল্টার এটা তাই তো? এটা ফিল্টারটা কিসের ফিল্টার এটা? জামা পাওয়া যায় র্যাশগুলো বেরোয়। আচ্ছা হ্যাঁ, র্যাশগুলো যে বেরোয় সেগুলো এখানে আটকে। আচ্ছা যে এটা বন্ধ করে দেবেন। যখন শুকনো জামা কাপড় দেবেন, ম্যাক্সিমাম লেভেল এই পর্যন্ত দেবেন কাপড়ের। আচ্ছা, এর উপরে দেবেন না। শুকনো জামা কাপড়? শুকনো জামা কাপড় আচ্ছা, সবসময় পকেট চেক করে দেবেন। আর ডিসিপ্লিন দেবেন এখানে কাপড় হিসেবে যতটা লাগবে আইডিয়া করে দিয়ে দেবেন। শুকনো যেগুলো আমরা পরছি সেগুলো শুকনো জামা, হ্যাঁ ভিজিয়ে দেবেন। ভিজিয়ে দেবো না? আচ্ছা এই লেভেলটা পর্যন্ত দেবো তাই তো? এই লেভেলটা? হ্যাঁ, আচ্ছা, তার উপরে যেন না ওঠে। তারপরে না। আচ্ছা, এটা বন্ধ করে দিন। এটা বন্ধ করুন। জলের কল এখান দিয়ে খুলে দেবেন। এখান দিয়ে পাওয়ার অন, ওখানে পাওয়ার অন করেছি, এখান দিয়ে পাওয়ার অন করবেন। ঠিক আছে? কেমন ধরনের কাপড় আপনি ভিতরে দিয়েছেন সেটা আপনাকে এখান দিয়ে অপশন দিতে হবে। আচ্ছা, এই যে প্রথমে আছে দেখুন নর্মাল, রেগুলার কাপড় যদি দেন তো নর্মালে দেবেন। তারপর আছে সুপার ক্লিন, যদি একটু বেশি নোংরা থাকে সুপার ক্লিন দেবেন। আচ্ছা, তারপর আছে কুইক ওয়াশ, হালকা নোংরা থাকলে কুইক ওয়াশে যাবেন। ডেলিকেটস, দামি জামা কাপড় থাকলে ডেলিকেটসে যাবেন, নরম টাইপের কাপড়। অ্যাকোয়া প্রিসার্ভ, এই অপশনে আপনার কাঁচা হবে, ধোয়া হবে, শুকনো হয় না। শুকনো হবে কোনো না? জামা কাপড় যখন শুকাতে চাইছেন না আপনি, তখন এই অপশন দিতে পারেন। কাঁচা হয়, ধোয়া হয়, শুকনো হয় না। আচ্ছা, জিন্স থাকলে জিন্সে দিতে পারেন। এনার্জি সেভিং, একটু ইলেকট্রিসিটি সেভ করে কাছে। এইটা একটু ভালো করে বুঝিয়ে দিন। এইটা ইলেকট্রিসিটি সেভ মানে? যে ক্ষেত্রে আপনার মোটরের আরপিএম একটু কমে যায়। ও ঠিক আছে, এটা বাচ্চাদের কাপড় থাকলে দিতে পারেন। আচ্ছা, দেখি ইলেকট্রিসিটি সেভ করে কাছে। আমি যদি সবসময় এইটা সেভ করি তাহলে হবে না? পরে কাপড়টা ধরুন আপনার বেশি নোংরা আছে, তাহলে কাপড়টা অত ভালো করে করতে হবে না। আচ্ছা, রিন্স প্লাস স্পিন, ধরুন বাইরে আপনি হাতে কাচলেন, এখানে শুধু ধোবেন আর শুকাবেন, তখন এই অপশানে কাজবে। মানে ধোবো মানে এটা কি দুবার করে ধোয়া হবে নাকি? হ্যাঁ, দুবার ধোয়ে একবার শুকাবে। একবার তারপরে কি শুকাবে? হ্যাঁ, দুবার ধোবে তারপর শুকিয়ে যাবে। আচ্ছা, ইকো টাপ ক্লিন, এটা মেশিনে এটাকে টাপ বলা হয়, এটা ক্লিন করতে হয়। 15 থেকে 20 বার ইউজ করার পরে জাস্ট এই অপশানে দিয়ে স্টার্ট করে দেবেন। অটোমেটিক খালি চালাবেন, কিচ্ছু দেবেন না। আচ্ছা, মেশিনটাকে রিসাইকেল করতে হয়, করার জন্য দিয়েছে। আচ্ছা, ঠিক আছে, এখান থেকে অপশান সার্চ করতে হবে, করে স্টার্ট করলে স্টার্ট হয়ে যাবে। আর এই দিকটা কি ও অটোমেটিক নিয়ে নেবে? হ্যাঁ, এখানে অটোমেটিক নিয়ে নেবে। অপশান আছে, অটোমেটিক। আচ্ছা, ঠিক আছে, এখানে কিছু অপশান দিচ্ছে এক্সট্রা, এগুলো দিলেও হয় না দিলেও হয়। আচ্ছা, দিয়েছে তখন বলে দিচ্ছে আপনার। যেমন হচ্ছে আপনার ডিলেন হচ্ছে টাইম কলের জলে যদি কাছেন তো ডিলেন সেট করতে হয়। টাইম কলের জল মানে ধরুন আপনার 5 ঘন্টা পরে জল আসবে, তাহলে এখান থেকে 5 ঘন্টা সেট করতে হবে। করে স্টার্ট করে রাখবেন, যখন জল আসবে তখন জলদি স্টার্ট। মানে টাইমটা আমি সেট করে দিলাম যে 5 ঘন্টা বাদে আমার জল আসবে, ও তখন 5 ঘন্টা বাদে অটোমেটিক চালু হয়ে জলটা নিয়ে ও ইয়ে করবে। আর আমার যেহেতু ট্যাঙ্কির জল আছে আমি সবসময় দরকার নিয়ে এটা। আচ্ছা, তারপর আছে আপনার ড্রেন, ধরুন মাঝখানে মেশিনটা বন্ধ করে দিলেন, তখন জলটা বেরোয় না। প্রোগ্রাম চলছে একটা, বন্ধ করে দিলেন প্রোগ্রাম হঠাৎ করে মাঝখান থেকে, তো জলটা রয়ে যায়, জলটা বেরোয় না। তখন পাওয়ারটা অফ করে আবার অন করবেন, ড্রেন করে দেবেন, জলটা বেরিয়ে যাবে। আচ্ছা, এটা ইমার্জেন্সি পারপাস। ওয়াটার লেভেল আপনাকে দেওয়ার দরকার পড়ে না, ওয়াটার লেভেলটা কাপড় হিসেবে নিজে থেকে জল সেট করেই নেয়। আচ্ছা, আপনি যদি কম বেশি করতে চান ওয়াটার লেভেলটা, তাহলে এখান থেকে করতে পারেন, না দরকার পড়ে না। এটা ম্যানুয়ালি যদি আমি করতে চাই তাহলে ম্যানুয়ালি আমি করতে পারেন, না দরকার পড়ে না। ওয়াশ টাইম, রিন্স টাইম, স্পিন টাইম, কোন প্রোগ্রামে কতক্ষণ কাচবে, কতবার ধোবে, কতক্ষণ শুকাবে, অটোমেটিক নিয়েছে। এর আপনি যদি ম্যানুয়ালি কম বেশি করতে চান তাহলে করতে হবে, না দরকার পড়ে না। হ্যাঁ, অটোমেটিক নেয়। মনসুন, যদি মেশিনের মধ্যে একটু বেশি করে শুকাতে চাইছি তাহলে মনসুন দিতে পারি। ধরুন আপনার মেশিনের মধ্যে বাইরে একটু বর্ষা ওয়েদার, বাইরে মেঘলা ওয়েদার,
আমি মেশিনের মধ্যে একটু বেশি করে শুকিয়ে নেবো, তাহলে 15 মিনিট আরও দেবেন, 15 মিনিট এক্সট্রা আরও 15 মিনিট। আচ্ছা ধরুন আমি কিছু শুকনো জামা কাপড় দিলাম, যে জামা কাপড়গুলো পরেছি পরে শুকনো দিলাম, নর্মালে দিলাম। ধরুন বর্ষাকালে আমি জামা কাপড়টা কাচ্ছি, এই নর্মালে দিয়ে তারপর মনসুনটা ক্লিন করে দেবো। ক্লিন করে দেবেন, তাহলে আরও 15 মিনিট বেশি শুকাবে। আচ্ছা, দুবার চাপলে 30 মিনিট এক্সট্রা আরও শুকাবে। আচ্ছা, দরকার হলে দিলে, নালে দিলেন না, বন্ধ করে দিলেন। আচ্ছা, এটা 15 মিনিট আছে শিডিউলটা, আর 30 মিনিট শিডিউল আছে, তাই তো? আচ্ছা। শোক, শোকটা যদি দেয় তাহলে আধা ঘন্টা আরও এক্সট্রা টাইম বেড়ে যায়। আচ্ছা, কারণ শোক হচ্ছে ধরুন ভিজিয়ে রেখে দেয় কাজে, ধরুন একটুখানি চলবে, আবার একটু ভিজিয়ে থাকবে, স্টপ থাকবে, আবার চলবে, আবার একটু স্টপ থাকবে, এইভাবে কাছে। সেক্ষেত্রে পার্ট বাই পার্ট কাজ, মানে কিছুটা ভিজিয়ে রাখবে প্রথমে, তারপরে আবার কাঁচা হবে। একটুখানি ঘুরলো, আবার স্টপ থাকবে, আবার ঘুরলো, আবার স্টপ থাকবে, এইভাবে। ও, তাতে এটা ফেসিলিটিটা কি মানে আমরা বাইরে যখন কাছি তখন কি বালতির মধ্যে ভিজিয়ে রাখি, তো ওরকম ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখলে একটু বেশি পরিষ্কার ভালো হয়। এই তার মানে আমি এখান থেকে মোড সিলেক্ট করে তারপর এইগুলো সিলেক্ট করতে পারবো, তাই তো? মোড আগে সিলেক্ট করবেন, প্রথমে আগে মোড সিলেক্ট স্টার্ট করবেন। আচ্ছা, আচ্ছা, নরমাল মোডে মানে জেনারেলি নরমাল মোডে কি চালানো হয় নাকি? হ্যাঁ, নরমাল বেশি চালান, নরমালে চালাতে হবে। তার মানে নরমাল মোডে আমি ডিটারজেন্ট দিলাম। আর লিকুইড সোপটার ব্যাপারটা বলুন একটু। ধরুন আমি ইজি দিয়ে কাচতে চাই, ইজি এখানেই দেবেন, যেখানে দিয়েছেন আপনি এখানেই দেবেন। এটা তো ডিটারজেন্ট লেখা আছে। হ্যাঁ, এখানে লিকুইড দেওয়া যাবে? হ্যাঁ, ওখানে লিকুইড দেবেন, একটাই জায়গা লিকুইড দিয়ে, লিকুইডের জায়গা। আর এইটা, এটা কমফোর্ট যেগুলো আপনার স্মেল তৈরি করে, দেবেন এখানে। আচ্ছা, ওইগুলো এখানে দেবো, কমফোর্টটা শুধু এখানে দেবো, আর বাকিগুলো দেবো না। লিকুইড হোক, ডাস্ট হোক, সব এখানে দেবেন। ও, ইজিতে কাচলেও আমি এখানেই ইজিটা দেবো। আচ্ছা, ডিটারজেন্টে কাচলে ডিটারজেন্টটা এখানে দেবো, পাউডারটা এখানে দেবো, লিকুইড দিলেও এখানে দেবো। আচ্ছা, ওকে, আচ্ছা, এই দিলাম, দিয়ে সব অপশন দিয়ে তারপরে স্টার্ট করলাম। স্টার্ট করার পরে এখানে টাইম শো করবে, টাইমটা কমতে কমতে যখন 0 হবে, মিউজিক সাউন্ড দিয়ে বন্ধ হয়ে যাবে, তখন কাপড়টা বের করে একটু হাওয়াতে মেলে দেবেন, শুকিয়ে যাবে। তারপরে প্লাগটা অফ করে জলের কলটা বন্ধ। ঠিক আছে, নর্মাল মোডে চলে আসলো। এবার স্টার্ট করে দাও। জলের প্রেসার যদি আপনার কম থাকে, সেক্ষেত্রে এই টাইমিংটাও বাড়বে। আচ্ছা, এই টাইমিংটা ঘড়ির টাইমের সাথে ম্যাচ করবে না। আচ্ছা, তো কি সিম্বলের ইয়ে আছে? এটা কি হচ্ছে? এটা ওয়াশের সিম্বল, ওয়াশ হচ্ছে মানে ওয়াশ দেখাচ্ছে। এটা রিন্স, মানে ধোয়ার টাইম। আর এটা স্পিড। এটা হলো ঘুরবে না? জোরে জোরে ঘুরে না, ঘুরে শুকায়। আচ্ছা দাদা, বলছি এইটা চলতে চলতে, ওয়াশিং মেশিনটা চলতে চলতে এই কভারটা কি খোলা যাবে? পজ করে দাও। পজ কোনটা? এই যেটা? আচ্ছা, পজ করে তারপর খুলতে হবে। আচ্ছা, আচ্ছা। এই যে এই 18টা নিয়েছে না, এটা তো ওয়াটার লেভেল তো এটা লেভেল অনুযায়ী দেবে। ফার্স্ট লেভেলে এটা। এইটা কি আছে? এই 18টা নিয়েছে অটোমেটিক। 18 কি এটা মিনিট ধরে ওয়াশ করবে, 18 মিনিট ধরে ওয়াশিং টাইম। আর 46টা এই টোটাল টাইমিংটা এখানে দিয়েছে। মানে এটা তো 18 মিনিট হলো। এর মধ্যে রিন্সের টাইম আছে, ওয়াশের টাইম আছে, স্পিনের টাইমও আছে। আচ্ছা, তার মানে 18 মিনিট আর বেরোনোর টাইমিং আছে। এটা হলো স্পিন, তাই তো? স্পিন করবে 5 মিনিট। হ্যাঁ। আর এটা হলো রিন্স টাইম। এটা কি 1 মিনিট নাকি? একবার হবে রিন্স, একবার। আচ্ছা, টোটাল মিলিয়ে এটা 46। এই যে জামা কাপড় যে দিয়েছি, ধরুন কমপ্লিট হয়ে গেল ওয়াশ, তখন কি জলটা কি অটোমেটিক বেরিয়ে যাবে, না আমাকে? অটোমেটিক বেরিয়ে যাবে, আপনাকে করতে হবে। অটোমেটিক বেরিয়ে যাবে, তারপরে আমি জামা কাপড়টা তুলবো, তাই তো? হ্যাঁ, এখানে 0 হয়ে যাবে, 0। আচ্ছা, এইখানে 0 হয়ে যাবে, তখনই ভাববেন হয়ে গেছে।
আচ্ছা, জিরো হওয়ার পরে মানে কি জিরো যখন হবে জল টল সব বেরিয়ে গিয়ে আবার জিরো হবে? তারপর জিরো হবে। আচ্ছা, ও রেডি হয়ে যাবে, একদম রেডি। আচ্ছা, এই জল নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ওয়াশ করতে স্টার্ট করে দিয়েছে। একবার ওয়াশ করার পরে আবার মেশিন জল নিচ্ছে আবার ধোয়ার জন্য। এটা কিন্তু নর্মাল মোডে হচ্ছে পুরোটা। দেখুন এখনো 19 মিনিট বাকি। দেখুন আবার জল নিচ্ছে, জল নিয়ে আবার ওয়াশ করবে। দেখুন পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখুন 60% থেকে 70% জল আপনার ঝরে গেছে। জাস্ট একটুখানি পাখার নিচে রাখলে বা হালকা রোদে রাখলেই শুকিয়ে যাবে। জল নেই বললেই চলে। দেখুন জলই নেই, পুরো শুকিয়ে দিয়েছে। আর একটা বিষয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আপনি ধরুন ওয়াশ করার সময় নর্মাল মোডে দিয়ে ওয়াশ করছেন, ঠিক আছে, নর্মাল মোডে দিয়ে ফেলেছেন, কিন্তু আপনি এনার্জি সেভিংস মোডে দিতে চান বা জিন্স মোডে দিতে চান, তখন আপনি কি করবেন? তখন ধরুন আপনি চালিয়ে ফেলেছেন, নর্মাল মোডে চলছে অলরেডি, কিন্তু আপনি ভুল করে নর্মাল মোডে দিয়ে ফেলেছেন, কিন্তু আপনি জিন্স মোড বা এনার্জি সেভিংস মোড বা অন্য আদার্স কোনো মোডে দিতে চান, তখন আপনি এটা পজ করবেন। পজ করে তখন এইটা দিয়ে, এই যে অপশনটা দিয়ে, সাইকেল অপশনটা দিয়ে আপনি তখন এখান থেকে এই জিন্স অপশনে নিয়ে আসবেন, এনে আবার স্টার্ট করে দেবেন। তাহলে আবার জিন্স মোডে বা আপনি যে মোডটাতে দিতে চাইছেন সেই মোডটাতে চলে আসবে, ঠিক আছে। আর আরেকটা বিষয় বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি ধরুন এখানে জামা কাপড় লোড করে দিয়েছেন, লোড করে অলরেডি স্টার্ট করেও দিয়েছেন, কিন্তু আপনার কাছে আরও কিছু জামা কাপড় বা কোনো কিছু ধোয়ার জিনিস আপনি দিতে চান, তখনও সেম জিনিস এখানে স্টার্ট পজ বাটনটা পজ করলে তখন এটা থেমে যাবে। তারপরে আপনি ঢাকনাটা তুলে সেখানে যেগুলো দিতে চাইছেন, যে জামা কাপড়গুলো আছে কাচার জন্য, সেইগুলো আবার এর ভেতরে লোড করে আপনি স্টার্ট করে দেবেন। তাহলে আবার প্রথম থেকে চালু হয়ে যাবে, সেখানে সেই মোডেই চালু হয়ে যাবে, ঠিক আছে। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। টাটা, বাই বাই।